আসসালামু আলাইকুম, শুক্তারাজ কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের খুব পছন্দের ডোরা কেক। তাহলে চলুন শুরু করা যাক। আমি ডোরা কেক তৈরি করার জন্য এখানে 2টি ডিম নিচ্ছি। এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। তারপর আমি এগুলো আবার ভালোভাবে মিক্সড করে নেব। এখন একটি চালনির সাহায্যে এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়ে এগুলো আমি ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে এগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমার এখানে পুরো ব্যাটারটি তৈরি করতে 2 কাপের একটু কম দুধ লেগেছে। এখন আমি এই ব্যাটারটি অর্ধেক তুলে রেখে দিব। এখন এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে মিক্সড করে একটি প্যান হাই হিটে গরম করে তারপর লো ফ্লেমে করে দিয়ে এখানে আমি ব্যাটারটি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টে অপর পিঠ অল্প কিছুক্ষণ সময় ভেজে নেব। এভাবেই আমি বাকি প্যানকেকগুলো ভেজে নেব। তারপর আমার বাকি যে অর্ধেক ব্যাটারটি ছিল সেখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে দুধ। দিয়ে আবার ব্যাটারটি ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমার ব্যাটারটির ঘনত্ব কেমন হয়েছে। তারপর প্যান গরম করে চুলার আঁচ লো ফ্লেমে দিয়ে আমি আবার ব্যাটারটি দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন যে আমার প্যানকেকটি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টে দিব। উল্টে দিয়ে আমি অপর পিঠটি হালকা একটু ভেজে নিয়ে এটা তুলে ফেলবো। এভাবেই আমি বাকি চকলেট প্যানকেকগুলো ভেজে ফেলবো। এখানে আমি একটি চকলেট প্যানকেক নিয়েছি, এর উপর নচিলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিউট্রেলা অথবা চকলেট মেল্ট করে এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি আরেকটি চকলেট প্যানকেক এর উপরে দিয়ে দিচ্ছি। বাকি প্যানকেকগুলো দিয়ে আমি এভাবে বানিয়ে ফেলবো। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এইরকম সুন্দর রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।